জাম ছিল যেন খুলে গেল। এখন কেমন বেটার ফিল করছিস? ভালো আছে এখন, ট্রিটমেন্টটা ভালো? হ্যাঁ ভালো আছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। সবাই করতে পারবে? হ্যাঁ অবশ্যই, সব পারবে না মানে সব পারবে। বডির ভেতরে কেমন ফিল করছিস? ভেতরটা এখন ভালো লাগছে, জাম হয়েছিল এখন এটা খুলে গেল। ওকে, থ্যাংক ইউ।